আজকে সকাল সকাল উঠে মিঠুকে খেতে দিয়েছিলাম পেয়ারা। আর তোমরা জানো তো ওরা খায় কম, নষ্ট করে বেশি। আর যেগুলো মাটিতে পড়েছিল ওগুলো ফেলে দিয়েছে। আরো পেয়ারা চাইছে কেমন শোনো। যাই হোক, দেখো মা দিয়ে গেছিল শাক বাছতে, আর শাক বাছতে বাছতে ঘেমে গেছি কেমন। দেখো মার কাছে এসে শাক দিয়ে গেলাম, আর কি রান্না করছিল দেখে গেলাম। আর মিঠুকে দেখো এখানে আমি যেই শাকগুলো বাছছিলাম ওই খাড়াগুলো নিয়ে সে কেমন চেবাচ্ছে দেখো। আর দুপুর হতেই আমি গেছিলাম স্নান করতে। আজকে যা গরম পড়েছিল, দেখো চান টান করে তো বাড়ি চলে এলাম। আর চান করলে আমাকে প্রচন্ড খিদে পায়, তাই দুপুরে যেগুলো রান্না হয়েছিল ওগুলো খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। শুতে শুতে কখন ঘুম ধরে গেছে বুঝতেই পারি। মা কেটে দিয়ে গেছিল পেয়ারা, ওটা খেয়েই বেরিয়েছিলাম একটু পাড়ার পুকুর পাড়ের দিকে। এসে দেখি খেজুর গাছে অনেকগুলোই খেজুর ধরেছে, কিন্তু ও খেজুরগুলো পাড়া যাবে না, কারণ ওগুলো এখনো কাঁচা আছে। আর এখন তোমাদের ওদিকে খেজুর পাকলে কমেন্ট করো। আজকের ব্লগ এই পর্যন্ত। নেক্সট ব্লগ পেতে গেলে সাবস্ক্রাইব করো, আর হরে কৃষ্ণ বলাটা ভুলো না। বাই।